আমি বর্তমানে আছি করিমগঞ্জ জেলার পাতারকান্দি বিধানসভা কেন্দ্রের লঙ্গাই নদীর তীরবর্তী যে গ্রাম, সেই গ্রামের নাম হচ্ছে নয়াডর। সেই নয়াডর থেকে আমি আপনাদেরকে এই লাইভ দেখাচ্ছি। গতকাল বিকেল 4টার সময় লঙ্গাই নদীর বাঁধ ভেঙে কয়েক হাজার গ্রাম প্লাবিত হয়ে যায়। এই যে এখানে আমি বর্তমানে আছি সেই জায়গাটি হচ্ছে লঙ্গাই নদীর পাশে। এইভাবে মানুষের ঘরে জল ঢুকছে, মানুষের ঘর জল সব ভেঙে যাচ্ছে। তো এই যেখানে আপনারা অবস্থায় কয়েক পরিবার ইতিমধ্যে গড় ছাড়া হয়ে গিয়েছেন। রমজান মাসের দিন সামনে ঈদ, এই মুহূর্তে প্রাকৃতিক বিপর্যয় এসেছে, মানুষের ক্ষতিগ্রস্তের সীমা নেই। আমি এখানে এসেছি এখানে দেখছি তারা মানুষের খবর নিচ্ছেন। গতকালকে যারা এখানে ছিলেন আজ কিন্তু এখানে আর কেউ নেই, সবাই চলে গেছেন। এই ঘরের ভিতরে আমি এখন বর্তমানে প্রবেশ করছি। এই ঘরে বর্তমানে আর মানুষ কেউ নেই, সবাই চলে গেছেন। ঘরে এখন জল আর জল। এই হচ্ছে করুণ পরিস্থিতি। সোসাইটি মানুষরা এখানে এসেছেন, এরা দেখেছেন অবস্থাটা খুব শোচনীয়। এই হচ্ছে অবস্থা। সোসাইটি ফর ব্রাইট ফিউচার এখানে এসে উপস্থিত হয়েছে। এই হচ্ছে এখানকার অবস্থা। এই নদীর জল ঢুকছে। তো এই হচ্ছে অবস্থা। মানুষের ঘর দুয়ার ভেঙে চলে গেছে। কয়েকটি বড় বড় বিল্ডিং ছিল, সেই বিল্ডিংগুলো ভেঙে গিয়েছে। মানুষ এখানে আর নেই। এখানে পরিস্থিতি খুব খারাপ। মানুষের অবস্থা খুব কষ্ট হচ্ছে, সবাই দেখছেন, কিন্তু এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সাহায্য পায়নি। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে একটা বড় বিল্ডিং, সেই বিল্ডিংয়েরও দুতলা বিল্ডিং ছিল, সেই ঘরের উপর স্ল্যাব ভেঙে গিয়েছে। এই হচ্ছে অবস্থা। আপনাদের ঘরে জল আর জল, কেউ আর বাড়িতে নেই। এইভাবে নদীর জল ঢুকছে, এই দিক থেকে জল ঢুকছে। আপনারা দেখুন এর ভালো আর একটা গড় আসলো